কি ঘটতে যাচ্ছে 15ই রমজান? পৃথিবী ধ্বংস হয়ে যাবে এমন গুজবে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। সর্বত্র একই আলোচনা চলছে। এই সম্পর্কে কোরআন হাদিসে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আছে কি? বেশ কয়েকদিন ধরে সাধারণ মানুষের মাথায় শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে, 15ই রমজান শুক্রবার পৃথিবীতে কি করতে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশে এবারে রমজান শুক্রবার দিয়ে শুরু হওয়ায় এ বিভ্রান্তি আরও বেশি ছড়াচ্ছে। কিন্তু একটি বিষয় বোধগম্য নয় যে সৌদি আরব সহ অনেক দেশে শুক্রবার রোজা শুরু হয়নি এবং 15ই রমজানও শুক্রবার নয়। তবে কি তারা এর ব্যতিক্রম? তারা পৃথিবীর ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে যাবে? সম্প্রতি ছড়িয়ে পড়া পৃথিবী ধ্বংসের বিষয়টি একটি গুজব। হাদিসে পাকে এসেছে, কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত ইমাম মাহাদির আত্মপ্রকাশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত ভবিষ্যদ্বাণীর আলোকে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা বিশ্বাস হলো শেষ জামানায় প্রতিশ্রুত ইমাম মাহাদির আবির্ভাব সত্য। ইমাম মাহাদি নবী পরিবার থেকেই হবেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মাহাদি আহলে বাইতের ফাতেমি বংশ থেকেই হবেন। পৃথিবী ধ্বংস পূর্ব অবস্থা কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যদি কিয়ামত সংঘটিত হওয়ার মাত্র একদিন অবশিষ্ট থাকে, তবুও আল্লাহ তাআলা ওই দিনকে দীর্ঘ করবেন এবং আমার বংশের এক ব্যক্তিকে প্রেরণ করবেন। তার নাম আমার নামের সঙ্গে এবং তার পিতার নাম আমার পিতার নামের সঙ্গে মিলে যাবে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তার চেহারা হবে উজ্জ্বল তারকার ন্যায়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মাহাদি প্রশস্ত ললাট এবং লম্বা ও সরু নাকের অধিকারী হবে। কিয়ামত বা পৃথিবী ধ্বংসপূর্ব মুহূর্তের সেই সময়টিতে পৃথিবীর পরিস্থিতি হবে ভয়ঙ্কর। হাদিসে পাকে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, অবশ্যই মানুষের ওপর এমন একটি জামানা আসবে যখন হত্যাকারী বুঝতে পারবে না কী কারণে হত্যা করেছে এবং নিহত ব্যক্তিও বুঝতে পারবে না কী কারণে তাকে হত্যা করা হয়েছে। ইমাম মাহাদির আত্মপ্রকাশের আলামত সংক্রান্ত এক হাদিসে এসেছে, কোনো এক জুমাবার হবে 15ই রমজান, সেদিন আকাশে বিকট আওয়াজ হবে। হাদিসটি হলো ফিরোজ দাইলামি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাত্রে। শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় 70,000 মানুষ বেহুশ হয়ে যাবে আর 70,000 বধির হয়ে যাবে। উল্লেখিত বর্ণনাটি সহি নয়, বরং বিজ্ঞ হাদিস বিশারদরা এটিকে অত্যন্ত দুর্বল হিসেবে এবং অনেকে বাতিল ও বানোয়াট হাদিস বলে চিহ্নিত করেছেন। এই হাদিসের শেষের দিকে আছে, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের মধ্যে কারা সেদিন নিরাপদ থাকবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা নিজ নিজ ঘরে অবস্থানরত থাকবে, সেজদায় লুটিয়ে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে এবং উচ্চ স্বরে আল্লাহু আকবার বলবে। পরে আরও একটি শব্দ আসবে। প্রথম শব্দটি হবে জিব্রাইলের, দ্বিতীয়টি হবে শয়তানের। দীর্ঘ হাদিসে বর্ণিত ঘটনার পরম্পরা অনুযায়ী শব্দ আসবে রমজানে। ঘোরতর যুদ্ধ সংগঠিত হবে শাওয়ালে। আরবের গোত্রগুলো বিদ্রোহ করবে জিলকদ মাসে। হাজি লুণ্ঠনের ঘটনা ঘটবে জিলহজ মাসে। আর মুহররমের শুরুটা আমার উম্মতের জন্য বিপদ, শেষটা মুক্তি। সেদিন মুসলমান যে বাহনে চড়ে মুক্তি লাভ করবে, সেটি তার কাছে 1 লাখ মূল্যের বিনোদন সামগ্রীতে পরিপূর্ণ ঘরের চেয়েও বেশি উত্তম বলে বিবেচিত হবে। এই হাদিস সম্পর্কে শায়েখ আলবানী রহমাতুল্লাহ আলাই বলেন, হাদিসটি
মাউজু তথা বানোয়াট। ইবনুল জাউজি তার মাউজুয়াত তথা বানোয়াট হাদিস সংকলন গ্রন্থে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম জাহাবি বলেন হাদিসটি বাতিল। হাইসামি বলেন এই হাদিসের বর্ণনা সূত্রে আব্দুল ওয়াহাব ইবনুজ জাহাক নামক একজন বর্ণনাকারী রয়েছে, যে মুহাদ্দিসিনদের দৃষ্টিতে মাকরুহ তথা পরিত্যাজ্য। ইমাম ইবনুল কাইয়িম বলেন অগ্রিম তারিখ নির্ধারণ করে বিভিন্ন ঘটনার বেশ কিছু হাদিস পাওয়া যায়, সেগুলো সহি নয়। এর মধ্যে একটি হলো অর্ধ রমজানের জুমার রাতে একটি আওয়াজ হবে, এতে 70,000 মানুষ বেহুশ হয়ে পড়ে যাবে, 70,000 মানুষ বোবা হয়ে যাবে। সুতরাং আমাদের কর্তব্য হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা এবং মিথ্যা, বানোয়াট ও অশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিস প্রচার থেকে সাবধান হওয়া। কেননা বানোয়াট, জাল, জয়ীফ হাদিস দিয়ে ইসলামের লাভ ক্ষতি কিছুই হয় না, বরং নিজের বড় ক্ষতি হয়। হাদিসের ভাষ্য অনুযায়ী যে ব্যক্তি জেনে শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করে, তার পরিণাম হয় জাহান্নাম। দলিলযোগ্য নয় এমন বর্ণনা প্রচার করা থেকে সাবধান থাকতে হবে। কিয়ামতের আলামত সম্বলিত অনেক সহি হাদিস আছে, যথাসম্ভব ওইসব হাদিস নিয়ে আলোচনা করা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন, সব সময় হক কথা বলার তৌফিক দান করুন। আমিন।